আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো হলো ওয়ালটনের 1 and 3 এক দরজার একটা ফ্রিজ। 193 লিটার গ্রস ভলিউম এবং 175 লিটার হলো নেট ভলিউম। এটার ভিতরে দেখুন, এখানে 20 লিটার মতো এটা খাবার রাখা যাবে। আর এটা 20 লিটার ক্যাপাসিটি, এটা হলো বাকিগুলো এটা সম্পূর্ণ নরমাল। আর এরপরে এটা হলো ডিপ। আর এখানে একটা মেডিসিনের বক্স দেওয়া আছে। এটাতে আপনি অফিসিয়াল ভাবে 12 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা।